থাকবেন না। আর ভিডিওটিতে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন, কনফার্ম করে আসবেন যে বাইকটি আছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিও আপলোড করার আগেই অনেক বাইক সেল হয়ে যায়, তো অযথা আপনারা হয়রানি হবেন না। সম্পূর্ণ বাইকটি পিছন থেকে দেখতে এরকম হবে এবং এই বাইকটির প্রাইস চাওয়া হচ্ছে ৭৫,০০০ টাকা। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা বাজাজ ডিসকভার ১২৫ সিসির একটি বাইক দেখতে পাচ্ছি। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার ২০২২-এর কেনা বাইকটি। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে, পেপারস দেখবেন বাইকটি কত সালে ক্রয় করা হয়েছে, তাহলে বুঝতে পারবেন। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, একটি হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, আরেকটা হচ্ছে পেপারস কন্ডিশন। এই দুটি জিনিস খেয়াল করলে ইনশাল্লাহ আপনারা বাইক কিনে ঠকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস ব্লগ ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেক টেনশনে আছেন, তেলের দাম বৃদ্ধি পেয়ে গেছে। তো আজকের পর্বে আমি বেশ কিছু তেল সাশ্রয়ী বাইকের কালেকশন দেখাবো এবং প্রত্যেকটা বাইকে কী পরিমাণ মাইলেজ দেবো আমি তা আপনাদের জানাবো। ভিডিও শুরু করার পূর্বে একটি কথা বলে নেই, আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম করবেন যে বাইকটি আছে কিনা। তো ভিউয়ার্স, আমরা ভিডিও শুরুতে একটি বাইক দেখতে পাচ্ছি, হিরো গ্ল্যামার। সামনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, আর বাইকটি কালার হচ্ছে রেড কালার, একদম ফুল ফ্রেশ আছে। হিরো ব্র্যান্ডের একটি বাইক, হিরো হচ্ছে ইন্ডিয়ান বাইক। এই বাইক হেডলাইটে একটু দাগ আছে আপনারা দেখতে পাচ্ছেন, তাছাড়া সম্পূর্ণ বাইকটি ফুল ফ্রেশ। এই বাইকটি থেকে মাইলেজ অবশ্যই ৫৫ থেকে ৫৮ কিলোমিটার পাবেন। আর এগুলো হচ্ছে অনেক তেল সাশ্রয়ী বাইক। বাইকটির ডিজিটাল নাম্বার প্লেট রেডি আছে এবং স্মার্ট কার্ড রেডি আছে। আপনারা চাইলে কিন্তু সহজেই নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। আপনাদের যদি বাইকগুলো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন যে বাইকগুলো আছে কিনা, এটা শিওর করবেন আগে, তারপর বাইক নেওয়ার জন্য আসবেন। তো সম্পূর্ণ বাইকটি পিছন থেকে দেখতে এরকম হবে এবং এই বাইকটির প্রাইস চাওয়া হচ্ছে ৭৫,০০০ টাকা। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা বাজাজ ডিসকভার ১২৫ সিসির একটি বাইক দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা আছে, সারি গার্ড লাগানো আছে, পিছনের চাকার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন ভালো আছে। বাজাজ ডিসকভার অনেক তেল সাশ্রয়ী একটি বাইক এবং বাংলাদেশের অনেক পরীক্ষিত একটি বাইক। এই বাইকগুলোর ইঞ্জিন খুবই শক্তিশালী হয়ে থাকে এবং মোটামুটি অনায়াসে ১০ থেকে ১৫ বছর ইউজ করা যায়, কোনো প্রকার ইঞ্জিনে হাত পড়ে না। তো ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, একটি নাটেও এখনও হাত পড়েনি। মোটামুটি মোবিল চেঞ্জ করবেন ঠিকমতো, ইনশাল্লাহ বাইকে কোনো প্রবলেম হবে না। বাজাজ ডিসকভার 125 এই বাইকগুলো থেকে মাইলেজ পাবেন অবশ্যই ৬০ থেকে ৬৫ কিলোমিটার, অবশ্যই এটা গ্যারান্টি দেওয়া থাকবে। সম্পূর্ণ বাইকটি সামনে থেকে দেখতে এরকম হবে এবং এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে ১,২০,০০০ টাকা। বাইকটির ব্রেকিং কিন্তু পাচ্ছেন আপনারা হাইড্রোলিক ব্রেক এবং এন্টি স্কিডও ব্রেকিং সিস্টেম, মানে একটি ব্রেক করলে দুটি ব্রেকই অটোমেটিক কাজ করবে। সম্পূর্ণ বাইকটি সামনে থেকে দেখতে এরকম হবে। আমি যদি আপনাদের মিটার কন্ডিশনটি দেখাই, আপনাদের আমি বারবার বলে থাকি মিটার কন্ডিশন কখনোই ফলো করবেন না। ৬,০০০ কিলোমিটারের মতো চলেছে বাইকটি। তো বন্ধুরা, ইঞ্জিন কন্ডিশন ফলো করে বাইক কেনার চেষ্টা করবেন। এরপর যে আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার ২০২২-এর কেনা বাইকটি। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে, পেপারস দেখবেন বাইকটি কত সালে ক্রয় করা হয়েছে, তাহলে বুঝতে পারবেন। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, একটি হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, আরেকটা হচ্ছে পেপারস কন্ডিশন। এই দুটি জিনিস খেয়াল করলে ইনশাল্লাহ আপনারা বাইক কিনে ঠকবেন না। তো বাজাজ পালসার এই বাইকটি থেকে মাইলেজ পাবেন ৪০ থেকে ৪৫ কিলোমিটার, এটা গ্যারান্টি দেওয়া থাকবে। আর যদি আপনারা ভালোভাবে মেনটেন্স করতে পারেন, মোটামুটি ৪৮ থেকে ৫০ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। তবে এই মাইলেজটা সবাই পাবে না, সেক্ষেত্রে অনেক কিছু মেনে চলতে হয়। তো মোটামুটি ৪০ থেকে ৪৫ কিলোমিটার মাইলেজ পাবেন, এটা শিওর। আর বাইকটা হচ্ছে ২০২২-এ কেনা। আর এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে ১,৫৫,০০০ টাকা। আপনারা আসলে আপনাদের কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আর বাইকটি অলমোস্ট নিউ কন্ডিশন আছে, এই জন্য বাইকটির প্রাইস বেশি পড়ছে। তো সামনের চাকার ডিস্কের কন্ডিশন দেখতে পাচ্ছেন, আর টায়ার কন্ডিশন ফুল ফ্রেশ, মাডগার্ড থেকে শুরু করে সম্পূর্ণ বাইক ফুল ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন বলা যায়। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থাতে আছে। পিছনের চাকার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, অনায়াসে কয়েক বছর ইউজ করতে পারবেন। সারি গার্ড কালারটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ বা ক্র্যাচ বা ট্যাপ খাওয়া কোনো ধরনের ইস্যু নেই। সম্পূর্ণ বাইকটি ফুল ফ্রেশ, একদম চকচক করতেছে যাকে বলে। আর বাজাজ পালসার ১৫০ সিসির বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমরা আরেকটি ডিসকভার 125 বাইকটি দেখতে পাচ্ছি এবং এই বাইকটি ঢাকা মেট্রো নাম্বার করা আছে। আপনারা কিন্তু সহজে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটি ১২৫ সিসি সিঙ্গেল ডিস্কের বাইক। ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। বাইকে কোথাও কোনো ক্র্যাচ বা ট্যাপ খাওয়া ধরনের কোনো হিস্ট্রি নেই এবং বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর বাইকটি হচ্ছে ফুল ফ্রেশ অবস্থাতেই পাবেন আপনারা। আর এই বাইকটি থেকে মাইলেজ সেম ৬০ থেকে ৬৫ কিলোমিটার পাবেন, এটা গ্যারান্টি দেওয়া থাকবে। এবং ইঞ্জিনের অবস্থা খুবই ভালো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ব্রেকিংয়ে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের ব্রেকিং।
আর মোটামুটি টায়ার কন্ডিশন থেকে শুরু করে সম্পূর্ণ বাইক ফুল ফ্রেশ আছে। আর বাইকটিতে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটও রেডি আছে, স্মার্ট কার্ড রেডি আছে। আপনারা চাইলে কিন্তু অনায়াসে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এবং এই বাইকটি প্রায় 6000 কিলোমিটার মতো চলেছে, তবে মিটার কিন্তু কমানো যায়, অতএব মিটার ফলো করা যাবে না। তো এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। এরপর যে আমরা একটি অন টেস্ট 125 বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিসকভার 125 সিঙ্গেল ডিস্কের বাইক, একদম লেটেস্ট মডেল, একদম নতুনের মতো আছে বাইকটি, দেখতেই পাচ্ছেন। বাইকটি অন টেস্ট অবস্থাতেই আছে। অন টেস্ট হওয়ার কিছু সুবিধা আছে, আপনারা কিন্তু চাইলে সহজেই নাম পরিবর্তন করতে পারবেন। মাত্র 2 থেকে 2,500 টাকা খরচ হয় নাম পরিবর্তন করতে, এবং নিজের নামে করে ফার্স্ট পার্টি হতে পারবেন, এবং অনায়াসে নিজ জেলায় যে কোনো জায়গায় মানে আপনি নাম্বার করে নিতে পারবেন, এই সুবিধাটা পাবেন। দেখতে পাচ্ছেন বাইকটি, সম্পূর্ণ বাইকটির সামনে থেকে দেখতে এরকম হবে। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, তবে আপনারা আসলে কিন্তু আপনাদের অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। তো বন্ধুরা, ডলার রেটের কারণে অনেক বাইকের প্রাইস বৃদ্ধি পেয়ে গেছে এবং আরও বৃদ্ধি পাবে। আপনারা জেনে অবাক হবেন যে ডলার রেট অনেক বৃদ্ধি পেয়ে গেছে, যার দরুন বাইকের প্রাইসও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এরপর যে আমরা আপনাদের টিভিএস স্ট্রাইক একটি বাইক দেখাবো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, এবং পাশে থাকা লাইক বাটনটি প্রেস করে দেবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই বাইকটি কিন্তু ব্যাংক আপ করা আছে, নাম্বার আসতে কিছুদিন সময় লাগবে। মোটামুটি সম্পূর্ণ বাইক ফুল ফ্রেশ বলা যায়, একদম ভালো কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাংক আপ হওয়ার কারণে বাইকটির প্রাইস একটু বেশি পড়বে। এই বাইকটির প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে 95,000 টাকা, তবে আপনারা আসলে কিন্তু আপনাদের অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। এই বাইকটির মিটারটি হচ্ছে ফুললি ডিজিটাল মিটার, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, মিটার কত কিলোমিটার চলছে এগুলো থেকে কিন্তু আসলে বাইক ক্রয় করা যাবে না, আপনাদের সবসময় ইঞ্জিন কন্ডিশন ফলো করতে হবে। বাইকটি প্রায় অ্যারাউন্ড 6,000 কিলোমিটার মতো চলেছে, এবং এই বাইকটি থেকে মাইলেজ মোটামুটি 55 থেকে 58 কিলোমিটারের মতো পাবেন। এটা হচ্ছে টিভিএস ব্র্যান্ডের বাইক। পাশাপাশি আরেকটি টিভিএস স্ট্রাইকার বাইক আমরা দেখতে পাচ্ছি। দুটির প্রাইসই, একটি হচ্ছে অন টেস্ট, আরেকটি হচ্ছে ব্যাংক আপ করা, একটি রেড কালার, একটি হচ্ছে ব্লু কালার। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার পর একটি কথা বলে নিই, পেপারস নিয়ে কোনো প্রকার চিন্তা করবেন না, কারণ পেপারসের দায়িত্ব সম্পূর্ণ শোরুম বহন করবে। আপনারা শুধু বাইক কিনবেন আর চালাবেন আর তেল ভরবেন, আর কোনো চিন্তা আপনাদের নাই। পেপারস থেকে শুরু করে সম্পূর্ণ দায়িত্ব শোরুম বহন করবে। তো বাইক কেনার পূর্বে, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে পেপারস কন্ডিশন এবং বাইকের কন্ডিশন, তাহলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর ভিডিওটিতে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন, কনফার্ম করে আসবেন যে বাইকটি আছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিও আপলোড করার আগেই অনেক বাইক সেল হয়ে যায়, তো অযথা আপনারা হয়রানি হবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর আসবেন। আর যে কোনো বাইকের প্রয়োজন হলে ফোন নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ বাইক ম্যানেজ করে দেওয়া যাবে। তখন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।